অনেকেই হেয়ার ট্রান্সপ্লান্ট ব্যাপারে অনেক কিছু জানতে চান। হেয়ার ট্রান্সপ্লান্টটা হচ্ছে মূলত এই একটা কসমেটিক সার্জারি, যেখানে আমরা আপনার কাঙ্ক্ষিত জায়গায় হেয়ারগুলো রিস্টোরেশন করি। হেয়ার ট্রান্সপ্লান্টটা হচ্ছে যে অনেকেই দেখবেন, অনেক পেশেন্টেরই বা অনেক মানুষেরই দেখবেন সামনের দিকে চুল কমে যায়। সো সামনের দিকে চুল পড়ে যাওয়ার কারণে দেখবেন ওদেরকে একদম দেখতে খারাপ দেখায়, এবং বিভিন্ন পরিবেশে বিভিন্ন জায়গায় দেখলে ওরা ক্রিটিসাইজ হয়। এবং কোনো জায়গায় কোনো একটা পরিবেশে এনভায়রনমেন্টে গেলে বা বন্ধুদের সাথে কথা বলতে গেলে দেখে যে ওর চুল আছে ওর চুল নাই, একটা ডিফারেন্সিয়েট ক্রিয়েট হয় এবং দেখতে খুবই বাজে দেখায়। সো আপনার চুল কিন্তু আপনার হ্যান্ডসাম লুক বা আপনার একটা ক্যারেক্টার বিল্ড আপ করতে বা আপনার একটা চেহারায় অ্যাট্রাকটিভ করতে খুবই সহায়তা করে। সো চুল জিনিসটা একটা মানুষের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। সো আমাদের সমাজে কিন্তু অনেক মানুষ আছে যারা এই চুলের সমস্যায় ভুগছেন এবং চুলের হেয়ারফল জনিত সমস্যায় ভুগছেন এবং চুল পড়ার কারণে বিভিন্ন জায়গায় ক্রিটিসাইজ হচ্ছেন। সো এই হেয়ারফল সমস্যা বা হেয়ার না থাকার কারণে যে সমস্যাগুলো ভুগছেন, তারই একমাত্র সলিউশন হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্ট, যেটা হলো একদম লাস্ট ট্রিটমেন্ট অফ হেয়ার হেয়ারের, যেখানে আমরা পিছন থেকে এই যে আপনার এই জায়গা থেকে আপনার দেখবেন ইন জেনারেলি প্রতিটা মানুষেরই সামনের দিকে চুলটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, হেয়ার লাইন বাড়তে থাকে, কপালটা বড় হতে থাকে, কিন্তু পিছনের দিকে কিন্তু কিছু হয় না, পিছনের দিকে কিন্তু একদমই নর্মাল থাকে। 70 থেকে 80% মানুষের দেখবেন পিছনের দিকে চুল থাকে, কি সামান্য 10 থেকে 5% মানুষের দেখবেন সম্পূর্ণ চুল চলে যায়, যেটা ডিজিজ বা অ্যালোপেশিয়া বিভিন্ন জায়গার বিভিন্ন সমস্যাজনিত কারণে হয়ে থাকে। এখন যে হেয়ার ট্রান্সপ্লান্টে আমরা কি করি, পিছনের দিক থেকে সামান্য 3000 বা 4000 পরিমাণ চুল কালেক্ট করে এগুলোকে পরিষ্কার করে আলাদা করে সামনের দিকে একটা সুন্দর ডিজাইন, যেটা আপনার ন্যাচারালি যে ডিজাইনটা থাকে চুলের সেভাবে স্লিট করে ওই জায়গায় চুলগুলো প্রতিস্থাপন করি, যেটা আপনার 6 থেকে 9 মাসের ভিতর সুন্দর একটা রেজাল্ট নিয়ে আসতে সহায়তা করে। এবং 6 থেকে 9 মাসের পর যে রেজাল্টটা আসবে সেটা দেখে আপনার সেই লুকটা ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে থাকি, এবং এই প্রচেষ্টা করি যে আপনার 18-15 বছর আগের যে লুকটা ছিল সেই লুকটার জন্য আপনি ফিরে পান, এবং আপনার চুলের জন্য যে ক্রিটিসাইজ হচ্ছেন, যে মন খারাপ ভাবটা ছিল সেটার জন্য আপনার না হয় এবং আপনার মুখে যেন হাসি ফুটে থাকে, সেটাই আমরা সবসময় চেষ্টা করে থাকি। আমরা কিন্তু 6 বছর ধরে হেয়ার ট্রান্সপ্লান্ট করছি এবং হাজার হাজার মানুষের মুখে হাসি ফুটিয়েছি। সো যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে ইচ্ছুক বা হেয়ার ফল জনিত সমস্যায় ভুগছেন বা কস্টিং জনিত সমস্যায় হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারছেন না, তারা নির্ভয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনার হেয়ার ফল সমস্যাটা কী এবং হেয়ার ট্রান্সপ্লান্ট আপনি করতে চাচ্ছেন বা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন বা আপনার বাজেট কতটুকু সেটা সম্পর্কে জানাতে পারেন, এবং আমি চেষ্টা করব যে আপনাকে কত কম বাজেটে বা কত কিভাবে হেল্প করে আপনার হেয়ার ট্রান্সপ্লান্টটা করে দেওয়া যায় এবং আপনার আগের যে হেয়ার স্টাইলটা ছিল বা আপনার যে লুকটা ছিল সেটা ফিরিয়ে আনা যায়। আসসালামু আলাইকুম।